ভাষাতাত্ত্বিক বিভাজনের ফলে পূর্বতন মানভূমির 20টি থানা নিয়ে নবগঠিত পুরুলিয়া জেলা চলে আসে পশ্চিমবঙ্গে 1956 সালের 1 নভেম্বর। বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ এখানে এসেছেন বিভিন্ন পর্বে, লোকভাষাগুলিও এসেছে সেই ক্রমে। মনে করা যেতে পারে প্রতিটি জনগোষ্ঠী যখন প্রথম এসেছিল, নিয়ে এসেছিল তাদের নিজস্ব লোকভাষা। এই লোকভাষাতেই তারা কথা বলেছে, গান বেঁধেছে, রচনা করেছে উপকথা, কিংবদন্তি, ছড়া। বাংলা লোকসংস্কৃতির অন্যতম ধারক তাই এই পুরুলিয়া, যে লোকসংস্কৃতিতে রয়ে গেছে ভারতীয় সংস্কৃতির মূল শিকড়। শালপলাশের প্রকৃতির সাজে, লাল পাহাড়ির পথের বাঁকে, বাঁধনহীন উন্মুক্ত জীবনের আহ্বান পুরুলিয়ার আকাশে বাতাসে। যেখানে কাসাই নদী আপন মনে লিখে চলে তার কবিতা, লালমাটির রুক্ষ পথ যেখানে ভালোবাসার কাব্য শোনায়, চলে বসন্ত উৎসবের উদযাপন। ঘুঁড়ে ঘুঁড়ে মহুয়ার শাখায় ওরে কেতন, যেখানে কৃষি উৎসবে টুসু ভাদুর দেবীত্ব শুধু নয়, মানবী ঘরের রূপ জনশ্রুতিতে স্বীকৃত। তাই তো কাসাই নদীর জলে মিশে থাকে টুসুর আত্মবিসর্জনের কাহিনী, বাতাসে ভেসে থাকে রাজকুমারী ভাদুর কিংবদন্তি, আর ঝুমুরের তালে তালে ও ছৌয়ের মুখোশে হয় এক শিল্পিত স্বপ্নের নির্মাণ। Is going to present a performance on Purulia and its culture. Purulia is the westernmost district of West Bengal and is the part of Chotanagpur Plateau. Replete with natural beauty, Purulia's lush green landscape, its dense forest hillocks, rivulets, streams, wildlife, flora and fauna make it a perfect tourist destination. The cultural diversity of Purulia is reflected in its folk arts forms and festivals. The renowned chow dance, which is practiced in three distinct styles in the regions of Seraikala, Purulia and Malabhanj. The chow is an inseparable part of the rituals and festivities of Purulia. The use of beautiful masks and the exclusive style of dance, makeup and colorful costumes have made this dance popular all over the world. Purulia is also home to a lesser known folk dance form that is martial in character, Natwa. The performing arts of the tribals are primarily related to their festivals, the Shoharai and Baha, while ritual songs like Hadu and Tushu songs associated with specific festivals of same name continue to be popular among rural women belonging to indigenous castes. Chumuk, a centuries-old folk song tradition, is intrinsic to the region. Chumuk is known for its lyrical and literary significance because of the use of ancient language. Different Chumuk songs sung at different times of the year. As for example, Choitale is sung in the month of Choitra, that is spring. Bhaduriya is sung in the month of Bhadra. The tribal ethos enriches the mystic charm and natural beauty of this land of red soil and the red bloom of polash.
তুই ভালোবেসে গেলি চলে, ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা, লাল পাহাড়ি দশে যা, রঙা মাটির দশে যা, ইতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। পুরুলিয়া বললেই আমাদের মনের আকাশে ভেসে ওঠে পলাশ শিমুল কৃষ্ণ চূড়ায় সেজে ওঠা প্রকৃতির অপরূপ নদীর ধারে শিমুল ফুল, গাছে পাখির বাসা, হাড়ি মাদল সবকিছুই বহন করে পুরুলিয়ার সংস্কৃতি তথা ঐতিহ্যকে। লাল মাটির পথ আমাদের মনে করিয়ে দেয় লাল পাহাড়ির পথের বাঁকে বাঁকে সহজ সরল জীবনে উন্মুক্ত আহ্বানকে। এ প্রসঙ্গেই মনে পড়ে রাঢ় বাংলার কবি কুমার মুখার্জির আশ্বিন মাসে কবিতাটি। পুরুলিয়ার আঞ্চলিক ভাষায় এই কবিতা আমি পাঠ করতে চলেছি, আপনাদের ভালো লাগার অপেক্ষা রইলাম। কি তোর অমন উঁচু আমার পানে ধাইছে কেনে, মনেলার প্রথম দেখিস আমায় এমন জন্মে, আমি তো এমনি ছিলাম লাল মাটিতে মহুয়া হয়ে, কাকর মাঝে জলের ধারা হরকা বানে ভাসিয়ে দিয়ে, দে ওই মেঘ কাটিছে আকাশ সাজিল তার ভাঙে, সুটবুক নেই কোনো কথা যেতেই হবে আমার সঙ্গে, আশ্বিন মাসে টুসুর দেশে দিঘির পাড়ে কাছের মেলা, থাকবি নি তোমার পাশে দেখবি নি ও প্রেম খেলা, তেমনি কোনো সন্ধ্যা হাওয়ায় মনের ঘরে আগুন জ্বালে, আলিয়া হয়ে দৌড়ে বেড়াই সাপলা দিঘির শান্ত জলে, জানি তোর এমন ধারা বন্ধু আবার অনেক আছে, সিধু তু বলতু কেনে তবু আসিস মোর কাছে, পাবনি তাও কেমন দূরে সকল সময় স্বপ্নেলারি, একটু কুসুক একটু সুহাগ ঠিকানা সাটাই তা বাড়ি, তুই কি শুধু ভাইলে যাবি কতর মোহে আমার পানে, গারবি নাকি তুহার কোটি আমার সনের জনমে, দিবি নি তুই আঁচল ধরে অচিন পারে দিঘির পারে, যেখানে কেউ মাটির তলে দিবি নি মোর স্বপন গেড়ে।
অন্যদিকে বাংলা লোকসঙ্গীতের অন্যতম ভাগ ঝুমুর। গানের সুরে ছন্দিত হয় পুরুলিয়ার আকাশ, বাতাস, প্রকৃতি, রাধা কৃষ্ণের বিরহ মিলন কথা। ঝুমুর গানের মুখ্য উপজীব্য হলেও বিভিন্ন লৌকিক বিষয়ও ঝুমুর গানের মধ্য দিয়ে পরিবেশিত হয়। নাচনি নাচের ঝুমুর, ছৌ নাচের ঝুমুর, ভাদুড়িয়া ঝুমুর, ঝুমুর গান ও নাচের বিভিন্ন ভাগ দেখা গেলেও ঝুমুরের বিভিন্ন ভাগের মধ্যে নাচনি নাচের ঝুমুরই শ্রেষ্ঠ। বাংলার লোকসঙ্গীত ভাদু টুসু ঝুমুর গানের মধ্য দিয়ে নারী মনের আকাঙ্ক্ষার যে প্রকাশ ঘটে, শাল পলাশের বন থেকে প্রকৃতি অনেক সময়ই নারী মনের সেই ভাবনাকে পৌঁছে দেয় দৈতের কাছে। কোকিলের কুহু ধ্বনি মুখরিত করে বসন্তের আগমনকে, আর বসন্তের আগমনে প্রকৃতির সুর সাড়া দিয়ে আজও আমাদের মন বলে ওঠে, বসন্ত বহিল সখি, কুকিল ডাকিল রে বসন্ত বহিল সখি। Religions, dance, music, architecture, food and customs differ from place to place within the country. Many elements of India's diverse cultures, such as Indian religions, philosophy, cuisine, languages,
dance and music and movies have a profound impact across the Indosphere, Greater India in the world. Jai Hind. जो शहीद हुए हैं उनकी सराया करो कुर्बानी संदे से आते हैं हमें तड़पाते हैं वो चिट्ठी आती है तो पूछे जाते हैं के घर का दुलाओगे लिखो का दुलाओगे कि तुम ये घर सोना सोना है मैं गया जहां भी बस तेरी याद थी जो मेरे साथ थी मुझको Performance.